নমস্কার বন্ধুরা, আমি রোহিত চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি রেডি হয়ে গেছি। তো আজকে আমি যাচ্ছি শান্তিনিকেতন। তো শান্তিনিকেতনে যেতে গেলে আমাকে যেই যে ট্রেনগুলোকে ফেস করতে হবে, সো সেই ট্রেনগুলোকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো এখন আমাকে এখান থেকে বর্ধমান যেতে হবে। বর্ধমানের ট্রেনের টাইম টেবিল আলাদা আছে। তো এবার এখান থেকে ট্রেন আসলে আমি ট্রেনে চলে যাবো। ট্রেনের টাইমও হয়ে গেছে 3:55 আমার দেইপুর থেকে ট্রেনের টাইম আছে। বর্ধমান থেকে আবার ট্রেনের টাইম আছে 5:02। বর্তমানে গিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি বর্ধমানে আমি রিচ করলাম। বর্ধমানে টাইম ছিল 4:39, ট্রেনটা ঢুকিয়েছে 4:42, একদম পারফেক্ট টাইমে। তো এবার আমি যাবো, চলো টিকিট কাউন্টারে, আমাকে সেখান থেকে একটা টিকিট কাটতে হবে। বর্ধমান টু শান্তিনিকেতন আমি টিকিটটা কাটলাম। দেখা যাক ট্রেন কখন আসে। ট্রেনের টাইম হচ্ছে 5:02। বর্ধমানে 5:02 ট্রেনের টাইম টেবিল। আমাকে এখন অপেক্ষা করতে হবে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে এখন অপেক্ষা করি ট্রেন কখন আসছে সেই আসে। এই ছিল আমার শান্তিনিকেতনের জার্নি। এইমাত্র আমি অ্যারাইভ হলাম শান্তিনিকেতন স্টেশনে। এবার বন্ধুদের সাথে মিট করতে হবে। তো বন্ধুদের সাথে মিট করার পরে যাব আমরা আমাদের মেন ডেস্টিনেশন। তো চলো, লেটস গো।